गाइस आपको स्वागत है नई वीडियो में। आज के আমি এসেছি তোমার লেখা মই দেখিস না দেখতে পারো। আমি আজকে চেইনসো ম্যান ভার্সেস কাটানা ম্যান করব। সাথে করে আমি কেউ হেল্প নেব। আমি কাটানা ম্যানের সাথে ফাইট করব। সেই জন্য আমি নিজেকে বসে একটা ফ্ল্যাট ওয়ার্ল্ডে নিয়ে তারপর ডিস্টার্ব করো না, ডিস্টার্ব হয় আর কথা বলে ইগনোর করে আমার লাগে না তোমরা কোনো কথা পাচ্ছ। চলো আমি কাটানা আমি যেমন চেইনসো ম্যানের মড দিয়ে দিয়েছি এই জায়গায়। চলো এখন আমরা একটা পুঁজিতে স্পন নেবো। আমরা এখন পুঁজিতে নেবো উপরে কাটানা ম্যানের হেলথ বল এসে বসে বসে কাটানা ম্যান আমরা যে দেখি। হ্যালো কাটানা ম্যান, হোয়াটসঅ্যাপ, কি করছো গাইস? চলো গাইস সফিটা আবার এসে বললো ওই দেখো কাটানা ম্যান আমাদের খতরনাক কাটানা ম্যান। চলো আমরা পুঁজিতে স্পনে গাড়ি। ওই কাটানা ম্যানকে মারছ না, কাটানা ম্যানকে মারছ না, উফ কাটানা ম্যানকে মারছ না, উফ আরে স্পন করো না, মারছ না কাটানা ম্যানকে মারছ না। ও কাটানা ম্যানকে মেরে ফেললে তো মারতে তো পারবে না, নিজেই মরে যাবে। তো আমি থ্রি মোড থেকে বেরিয়ে আসছি, দাঁড়াও আমি থ্রি মোড থেকে আমি বেরিয়ে এসেছি। নর্মদা এটা আবার বললো এরকম আমাদের পুঁজিটা ও কত খারাপ পুঁজিটা তা বললো। তখন আমাকে একবার কাটানা ম্যানের কাছ থেকে মরতে হবে, তারপর আমি ফাইট করবো। কাটানা ম্যান কাটানা ম্যান আমি তো মরে গেলাম। কাটানা ম্যান এখন রিসপন্ড দেয়। ও আমাকে পালাতে হবো না, পালাবো কেন? আমি আগে থেকে 4 নম্বর ইভেন্টে দিয়ে দেখি। এখন একটি মারা শুরু করি বা তোমরা এখন ফাইট করবো না, আমার একটা প্রবলেম আছে। ফাইটের নাম হেলথ ওয়ার্ল্ড রিজারেশন REGENERATION উফা ইফেক্টস ফ্লাশ ইফেক্ট स्पेस @ स्पेस रिजरेशन लेकिन तो RATION रिजरेशन स्पेस 9999 स्पेस 255। ओके अब रिजरेशन शुरू হবে না। আচ্ছা কখন ফাইট শুরু হয়ে গেছে তাই আমি চলে যাই তাড়াতাড়ি ফাইট করতে গাইস। এদিকে বাইরে চলো কাটানা ম্যান ফাইট করে সব ধরা 1 মিনিট আমরা একটা জিনিস নিয়ে নিই। একটা স্পন এক গাইস আমাকে হেল্প করবে যে কৃষি বিটার স্পনে হয়ে গেল স্পনে হয়ে যাবে। তো স্পনে নিয়ে আর আমি রেডি হয়েছি। আরেকজন আমাকে গেম সার্ভাইভও করিনি। এবার চলো আমি 3D মোডে আজকে ফাইট করি। 3D মোড আর গেম সার্ভাইভ করি। তোমরা আমার আগে একটা ভিডিও দেখো, আমি তাতে দেখে নাও, কারণ দেখাচ্ছি কীভাবে আমি এই মড তোমাদেরকে ট্রাই করছি দেবো না। আরও কই গেল ও ভাই এ আগে মাথা খারাপ করতে এসেছে যা মাথাটা খারাপ করে দে। ইনে এখন আমার যেতে পাগল একটা মারবো না এখন বুঝবা তাহলে কই এবার খুঁজতে হবে কি? আমি খুঁজতে যাই না, আমার স্পনে গুনায় আমি উঠতে পারবো না, কারণ আমি সামনে বলবো ভাই কেউ আসে ওই ধরা মনে আমাকে স্পনে নিয়ে যাবো। অনেক কাটানা ম্যান দ্বারা সার্চ করি কাটানা ম্যান স্পনে। ওকে এবার তো আমি রেডি টু ফাইট। ও এবার আমি তো অটোমেটিক ড্যামেজ করে ড্যামেজটা। আর চলো আমরা কৃষি বিষয় থেকে স্পন করে দিই, তা আমাদের একটু হেল্প করে। ও ফাইট তো স্টার্ট হয়ে গেল, আমার কথা বলা হবে তো খাতানো ফাইট হচ্ছে। ওকে কৃষি বি আমার টিমে কৃষি বি হাই করো রোড়ো ভাই আচ্ছা
গাইস দাঁড়া, কি হচ্ছে গাইস, আমি কিছু করে গেছি না কথা বেলা এঙ্গো করিও। আমাকে বুকে শুধু কন্ট্রাক্ট করা, আমি কন্ট্রাক্ট করে দিই। কন্ট্রাক্ট কারণ আমি আবার একটু করে কন্ট্রাক্ট করি, আগে শুধু ফাইট করি। ওকে চলো এটা দিই। ট্রিপল বার পাওয়ার শেষ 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 শেষ। मुझे कॉन्ट्रैक्ट करो बुके से वैसे गास कॉन्ट्रैक्ट करो तो मैं कॉन्ट्रैक्ट করবো না। চলো আরো করে কাটানা ব্যাংকে স্পন করি। ও শিট, আমি আরো অনেকজনকে স্পন করতে হবো। আর আমি সেকেন্ড আমি ক্যারি মোডে কি করছি মনে হয়, আমি বলছি কি করতে ওকে ফাইট তো স্টার্টিং জোনে খাতানা। তো আমি রিপার পাওয়ারতে যাই তাড়াতাড়ি, সেই তো দাঁড়ি ভাই ওই আমাকে 10 বার আমি ওকে খাতানা করে পিটাবো। আমার গেম খুবই গ্লিচ করতেছে, খাতানা করা চেঞ্জম্যান দেখে না একটাই আছে, চলো আমার গ্রাফিক পাওয়ার দিয়ে পুরি ভাই উঠ, তুমি লাভ দে পাওয়ার ইউজ করছি না জানি না, মানে গ্রিজ হচ্ছে আমার গেম। গাছে ফাইটটা খুবই ইন্টারেস্টিং। চেঞ্জটা রিপার ইউজ করতে হবো, সবাইকে কেটে নিয়ে যাবো, কিছু কেটে নিয়ে যাবো। গাছ তো আমি আমার মরে যায়। ও ভাই আবার ওকে আমি সাইন করে নিই, অনেকদিন কাজ দেখি না এখন আসুন মজা কাজ ডেভিল আছে আমাদের সাথে। চলো তাড়াতাড়ি গাইস, ও গাইস, ও শিট, ওকে গাইস, ও ও katana মেরে বাচ্চা। ওকে ওকে holy shit, मैं हमको तो स्पॉन हो गया मुझे का भाई हमको तो चेंजमैन मोटर चीज वो गाइस चेंजमैन उषा भाई चेंजमैन अच्छा चलो फाइनली तत्री রিপার পাবো আমরা তাদের ডাজ পাবো। ওকে গাইস আমি আবার করি, তা আমি তো মরবো, দাঁড়া আমি নেক্সট এটা দিয়ে দিই। আমি মরে গেলাম। হিরো ভাই, হিরো বানাই দাও, হিরো ভাই, হিরো তো হচ্ছে না ভাই। হেলাস HELP help me chainsaw man, help me capital D for lagging chainsaw man বড়তে হবে ধরো। আমি জানি না কি এটা ওয়ার্ক করবে, আমি ভিডিওটা অনেকবার দেখেছি ওর মধ্যে। help me chainsaw man তাহলে কি হয়, ইজি হয়ে যাবে। রিজেকশন পাওয়ার নিলে লাশ ইফেক্ট স্পেস রেড স্পেস তাতে কি ভাই আমি তো মরলাম। 225 ওকে এবার আমি ঠিক হয়ে গেছি গাইস। ও লাফ দিয়ে গেলাম, আবার লাফ দিয়ে গেলাম হয়ে যা উই চেঞ্জ দ্য রিভার সে কই কাজ নেবেন তাতে আমি বলে দাও বাবারে। অনেক ইন্টারেস্ট ফাইট স্পেলিং দিতে পারছি। আমি নামা হিউম্যানে ফাইট করি, নামা হিউম্যান থাকবে একদম হয়ে গেছে, আর নামা হিউম্যান হচ্ছে না কেন এগিয়ে গেল। আমি হচ্ছে হলোকে যাই উই ওই কাটানা ম্যান কো একটা স্পনি করে দিয়েছে ওকে। ও ও এগুলো কাটানা ম্যান
ইয়া এটা কিছু অনেক ইন্টেন্স হচ্ছে। ওকে মারিস একটা। আর পুচিতা জায়গায় কি করছে গাইস? আল্লাহ জানে। পুচিতা এখান থেকে পালা যাও। ও খতরনাক গাইস, এটা অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে আজকের জন্য। তাহলে একটু কি, সি ইউ লেটার, গুড বাই।